তো এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট পিএসসি ক্লার্কশিপ ক্যান্ডিডেটদের জন্য, যারা অধীর আগ্রহে টাইপিং টেস্ট দিয়ে ফাইনাল মেরিট লিস্টের আশায় বসে আছো, তাদের জন্য বিগ আপডেট চলে এসেছে পিএসসির তরফ থেকে। পিএসসি কিন্তু এরপর এসএসসির মতো কার্যটা করছে। এসএসসি যেরকম তোমাদের কবে কি এক্সাম হতে চলেছে বা কোন এক্সামের কবে রেজাল্ট দিতে চলেছে সেটা শিডিউল করে দেয়, সেটাই কিন্তু করছে এরপর পিএসসি কিন্তু বিভিন্ন তাদের যেসব পরীক্ষা হয়ে গেছে তাদের রেজাল্ট টেন্টেটিভ কবে দিতে পারে সেটার একটা শিডিউল দিয়ে দিয়েছে অলরেডি অফিসিয়াল ওয়েবসাইটে। উদাহরণস্বরূপ তোমাদের বলে দিই, আইসিটিএস সুপারভাইজারের রেজাল্ট, তাছাড়া তোমাদের ক্লার্কশিপের রেজাল্ট এবং মিসলেনিয়াস 2019-এর যে রেজাল্ট পার্সোনালিটি টেস্ট, সেই রকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি কবে আসতে চলেছে, কবে তোমাদের রেজাল্ট আসতে চলেছে, এগুলি কিন্তু অলরেডি পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দিয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জানিয়ে দেব পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট কবে প্রকাশিত হতে চলেছে, একদম অফিসিয়ালভাবে তোমাদের আপডেট জানিয়ে দেব। তো তোমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটে যাও পিএসসির, তাহলে দেখতে পারবে রিগার্ডিং ক্লার্কশিপের একটা তোমাদের শর্ট নোটিশ প্রকাশিত হয়ে গেছে, যেখানে দেওয়া আছে তোমাদের মিডিলে প্রকাশিত হতে চলেছে জুনের এই মিডিলে রেজাল্ট, এবং তার 20 দিনের মধ্যেই তোমরা তোমাদের রেজাল্টটা পেয়ে যাবে। অর্থাৎ তোমরা ধরে রাখো জুনের লাস্ট উইকে রেজাল্ট তোমাদের আসছে। যারা অধীর আগ্রহে ক্লার্কশিপের রেজাল্টের অপেক্ষা করতেছিলে, তাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। এই যে তোমাদের জুন মাস আসছে, সেই জুন মাসের শেষের দিকে তোমরা তোমাদের অফিসিয়ালভাবে রেজাল্টটা চেক করতে পারবে। তো যারাই কিন্তু ক্লার্কশিপের ক্যান্ডিডেট আছো তারা রেডি হয়ে যাও, তোমাদের কাউন্টডাউন কিন্তু কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে, এবং তারপরে কিন্তু তোমরা নতুনভাবে ক্লার্কশিপের একটা ভ্যাকেন্সি পেয়ে যাবে। তবে তার আগে পিএসসি এই যে তোমাদের ক্লার্কশিপের রেজাল্ট, এটা দিয়ে সম্পূর্ণ নিয়োগটা কমপ্লিট করে দেবে। পিএসসি আগে চাইছে এই রিক্রুটমেন্টগুলি কমপ্লিট করতে এবং তারপরে নতুন ভ্যাকেন্সি ক্রিয়েট করতে। সেক্ষেত্রে তোমরা কিছুদিন সময় পাবে, প্রিপারেশান জোর কদমে চালিয়ে যাও, তাহলে তোমরা পরবর্তী ভ্যাকেন্সির জন্য রেডি হয়ে থাকতে পারবে। ভ্যাকেন্সি কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, শুধুমাত্র ওয়েট করো আরেক মাস, তাহলে তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। তারপরেই তোমরা গুরুত্বপূর্ণ আপডেট পাবে নতুন ভ্যাকেন্সির জন্য। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আজকের পর্যন্ত এতটাই। জয় হিন্দ, জয় ভারত।